পিহু, পিহু, তোমাকে সবাই দেখতে চায়। পিউ, তোমাকে সবাই দেখতে চায়, ঘোরো। রিকি, তিনজনকে এই যেভাবে ঢেকে রাখছি, নাহলে তিনজনই ভিজবে। একেই তো বৃষ্টি থামতেছে না, ওদের খাঁচার উপরেও পানি পড়ে। এই যে সব কিছু ঢাকা আছে, কিছুক্ষণ পর পর এসে মুছে দেওয়া লাগে। এই যে তিন পাজি তিন জায়গায় দাঁড়ায় আছে। তাদের খাবার দিয়ে গেছি কিছুক্ষণ আগে। কচু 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 কচু, কি করতেছো? ইহু, আমাদের পিহু খালি সকালবেলা চিল্লাতে পারে। চড়ুই দেখলেই হয়েছে, বারান্দায় চড়ুই ঢুকবে আর পিহু খালি চিৎকার দিবে, আর কিছুই না। সারাদিন পিহুর কোনো কথা থাকবে না, আবার সন্ধ্যাবেলা পিহু চিল্লান দেবে। না পিউ, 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 বাবা তুমি শুকাই গেছো কেন? তুমি খাওয়া দাওয়া করতেছো না কেন? হ্যাঁ পিউ, তুমি কেন খাওয়া দাওয়া করতেছো না? কেন কেন, কি হয়েছে তোমার? পিউ, পিউ, রিকি, তোমার কি অবস্থা? আর এই যে পিহু মশাই একদম চুপচাপ, কোনো কথা বলবে না কারোর সাথে, চুপ মুখ ফুলে বসে আছে।